Hello students, welcome back. আমি গৌরী আর তোমরা আমার সঙ্গে পড়ছো ষষ্ঠ শ্রেণীর ভূগোল। টুডে উই আর গোয়িং টু ডু চ্যাপ্টার 9 যার নাম শব্দ দূষণ। বিফোর দ্যাট যদি তোমাদের আমার সাথে পড়তে ভালো লাগছে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার আসা নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা ঠিক টাইম মতো পেয়ে যাবে। লেটস বিগিন। প্রথমে আমরা দেখে নেব এই চ্যাপ্টারের টপিকগুলো কী কী, অর্থাৎ এই চ্যাপ্টারের মধ্যে থেকে আমরা কী কী বিষয় আলোচনা করব। চ্যাপ্টারের নামই শব্দ দূষণ। তো প্রথমেই আমাদের প্রথম টপিক হলো শব্দ দূষণ কী বা শব্দ দূষণ কাকে বলে। তারপর শব্দ দূষণের উৎস, অর্থাৎ কিনা শব্দ দূষণের উৎসগুলি কী কী, কোথার থেকে শব্দ দূষণ উৎপত্তি হচ্ছে, শব্দ দূষণের ফলাফল, শব্দ দূষণের ফলে কী হচ্ছে, এবং শব্দ দূষণ নিয়ন্ত্রণ, কীভাবে আমরা এই শব্দ দূষণ নিয়ন্ত্রণ করব। রাইট? তাহলে প্রথমেই আমরা জানবো শব্দ দূষণ কী বা কখন আমরা বলবো যে শব্দ দূষণ হচ্ছে। শব্দ যখন মানুষের পক্ষে অসহ্য, যন্ত্রণাদায়ক ও বিরক্তিকর হয় তখন তার দূষণের সৃষ্টি করে, আর তখনই আমরা বলবো যে শব্দ দূষণ হচ্ছে। এই চ্যাপ্টারের প্রথমেই দেখো দুটো প্যারাগ্রাফ রয়েছে, যেখানে প্রথম প্যারাগ্রাফে বলা হয়েছে রিভুর বাড়ি বড় রাস্তার ধারে, যে রাস্তা দিয়ে দিনরাত যানবাহন চলছে। দিনের বেলা তো চলছে, রাতের বেলাও তার বিরাম নেই, আর সেই কারণে রিভু দিনের বেলা ভালো করে পড়াশোনা করতে পারে না এবং রাতের বেলা তার ঘুমও ভালো হয় না। অন্য প্যারাগ্রাফে বলা হয়েছে যে রীতার মা, যিনি বিমানবন্দরে কাজ করেন এবং বিমানবন্দরে কাজ করার কারণে তাকে দিনরাত বিমান ওঠানামার আওয়াজ সহ্য করতে হয়, এবং ইদানিং তিনি লক্ষ্য করছেন যে তিনি যেন কানে কম শুনতে পাচ্ছেন এবং তার মেজাজও সবসময় খিটখিটে হয়ে থাকছে। বাড়িতে যখন তিনি ফিরছেন, ঘরের একটুখানি আওয়াজেই তিনি খুব বিরক্ত প্রকাশ করছেন। এই দুটো প্যারাগ্রাফের মধ্যে দিয়ে কী বোঝাতে চেয়েছে দেখো, দুটো প্যারাগ্রাফের মধ্যেই বোঝানো হয়েছে যে মানুষ যখন কন্টিনিউয়াসলি একটা শব্দবহুল পরিবেশের মধ্যে থাকছে, তার ফলে কী হচ্ছে, মানুষের শারীরিক এবং মানসিকভাবে সে বিধ্বস্ত হয়ে পড়ছে এবং সামান্য একটু কিছুতেই সে বিরক্ত হয়ে পড়ছে এবং নানা রকম শারীরিক সমস্যাও দেখা দিচ্ছে। তাহলে মানুষের পক্ষে অসহ্য এবং যন্ত্রণাদায়ক, বিরক্তিকর এরকম যখন শব্দের পরিবেশ সৃষ্টি হয়, সে তখনই আমরা বলবো যে শব্দ দূষণ হচ্ছে। দেখো, মাত্রাতিরিক্ত এবং অযাচিত শব্দ কখনোই শ্রুতিমধুর হতে পারে না, তা বরঞ্চ আমাদের কাছে বিরক্তির কারণ হয়ে উঠবে, এবং এই মাত্রাতিরিক্ত শব্দই কিন্তু শব্দ দূষণ ঘটায়। মানুষ এবং অন্যান্য প্রাণীর পক্ষে 65 ডেসিবেল পর্যন্ত শব্দ সহ্য করা সম্ভব। 65 ডেসিবেলের বেশি জোরে শব্দ কিন্তু সহ্য করা মানুষ এবং অন্যান্য প্রাণীর পক্ষে সম্ভব নয়, এবং 65 ডেসিবেলের বেশি জোরে যদি শব্দ হয় তা কিন্তু মানুষের নানা রকম শারীরিক এবং মানসিক সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। এই যে ডেসিবেল কথাটা এখানে আমি ইউজ করলাম, এই ডেসিবেল হলো শব্দের তীব্রতা মাপার একক, যার শর্ট ফর্ম হলো ডিবি, এবং যে যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা মাপা হয় তার নাম ডেসিবেল মিটার। যন্ত্রের নাম ডেসিবেল মিটার এবং পরিমাপ করার একক হলো, শব্দের তীব্রতা পরিমাপ করার একক হলো ডেসিবেল। রাইট? এবার দেখো, এখানে একটা ছবি রয়েছে যার নাম সাইলেন্স বোর্ড। হর্নের ছবি রয়েছে, তার উপর লাল রং দিয়ে দাগ দেওয়া রয়েছে। এই বোর্ড, এইরকম সাইনযুক্ত যে বোর্ড, সেটাকে বলা হচ্ছে সাইলেন্স বোর্ড। স্কুল, হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে লাগানো হয়। এই ধরনের সাইলেন্স বোর্ডগুলো কোথায় থাকে? স্কুল, হাসপাতালের মতো প্রতিষ্ঠানের সামনে লাগানো হয়ে থাকে। এর অর্থ এই সব প্রতিষ্ঠানের সামনে হর্ন বাজানো আইনত নিষিদ্ধ, অর্থাৎ কিনা যদি কেউ সেখানে হর্ন বাজায় তাহলে সেটা হবে আইনত অপরাধ। শব্দ দূষণ নিয়ন্ত্রণ করার জন্য এই ধরনের সাইলেন্স বোর্ডগুলো ব্যবহার করা হয়ে থাকে। গ্রাম অঞ্চলের তুলনায় শহরের মানুষের ওপর শব্দ দূষণের প্রভাব অনেক বেশি। গ্রাম অঞ্চলের পরিবেশ কি খোলামেলা এবং সেখানে লোকসংখ্যা অনেক কম, কিন্তু শহরের পরিবেশ অনেক ঘিঞ্জি এবং লোকসংখ্যা অনেক বেশি, আর শহরের রাস্তায় দিনরাত যানবাহন চলছে, তার ফলে এইসব যানবাহনের হর্নের আওয়াজ দিনরাত শব্দ দূষণের পরিবেশ তৈরি করছে। আর শহরের মানুষের ওপর এই শব্দ দূষণের প্রভাবও অনেক বেশি রয়েছে। দিনরাত এরকম শব্দবহুল পরিবেশের মধ্যে থাকার কারণে মানুষের মধ্যে মানসিক এবং শারীরিক বিভিন্ন সমস্যা কিন্তু শহরের লোকের মধ্যে বেশি দেখা দিচ্ছে। নেক্সট আমরা দেখে নেব শব্দ দূষণের উৎসগুলো কী কী, অর্থাৎ কী কী কারণে শব্দ দূষণ ঘটছে। যানবাহনের দ্বারা সৃষ্ট শব্দ দূষণ। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কী হচ্ছে, রাস্তায় যানবাহনের সংখ্যা দিনে দিনে বেড়ে চলেছে, এবং এই যানবাহন থেকে শব্দ দূষণও কিন্তু দিনে দিনে বেড়ে চলেছে। বাস, লরি, ট্রেন, ট্রাম, মোটরসাইকেল, এরোপ্লেন, হেলিকপ্টার, এই সব রকম যানবাহন চলাচলের সময় যে শব্দ নির্গত হয় তা কিন্তু শব্দ দূষণ ঘটাচ্ছে। তাছাড়া এইসব যানবাহনের যে ইলেকট্রিক হর্ন ইউজ করা হয়, সেই হর্নের আওয়াজও কিন্তু প্রচুর পরিমাণে শব্দ দূষণ ঘটাচ্ছে। একটা রিপোর্ট অনুযায়ী বলা হয় যে বায়ু দূষণের পর এই ট্রাফিক শব্দ সবথেকে বেশি দূষণ ঘটাচ্ছে। তাছাড়া দেখো, আতশবাজি ফাটানো এবং লাউড মিউজিক শোনা, এগুলো কিন্তু শব্দ দূষণের অন্যতম উৎস হয়ে দাঁড়িয়েছে। কেন? দেখো, আজকাল তো যে কোনো সামাজিক অনুষ্ঠানে বাজি পটকা ফাটানো এবং লাউড মিউজিক চালানোটা একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে, আর এই আতশবাজির আওয়াজ এবং লাউড মিউজিক কিন্তু প্রচুর পরিমাণে শব্দ দূষণ ঘটাচ্ছে। তাছাড়া কলকারখানায় মেশিনের আওয়াজ, বড় বড় কলকারখানায় দিনরাত যে মেশিনগুলো চলছে তার আওয়াজ কিন্তু মারাত্মক শব্দ দূষণ ঘটায়।
এবং সেই আওয়াজ সেই কলকারখানায় যেসব শ্রমিকরা কাজ করে তাদের পক্ষে এবং সেই কলকারখানার আশেপাশে যেসব মানুষ রয়েছে, মানুষ বাস করে, সেই সব মানুষের পক্ষেও কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। তাছাড়া কিছু প্রাকৃতিক কারণকেও আমরা শব্দ দূষণের উৎস বলতে পারি। যেমন ধরো, বাজ পড়ার সময় যে আওয়াজ হয় বা আগ্নেয়গিরি অগ্নুৎপাতের সময় যে আওয়াজ হয়, কোনো পশু যদি এক নাগাড়ে ডাকছে তার আওয়াজকে আমরা শব্দ দূষণের উৎস বলতে পারি। এগুলোকে আমরা শব্দ দূষণের প্রাকৃতিক উৎস হিসেবে বলবো। ওকে, এবার এই ছকটা দেখো। এই ছকটা তোমাদের বইতে দেওয়া রয়েছে, যেখানে মেনশন করা রয়েছে কোন শব্দের তীব্রতা কতটা, এবং শব্দের তীব্রতা পরিমাপ করার এককের নাম আমরা কি পড়েছিলাম? ডেসিবেল। তো ডিবি হলো সেই ডেসিবেলের শর্ট ফর্ম, এবং শব্দের তীব্রতা আমরা যখন বলবো তখন এই ডেসিবেল কথাটা মেনশন করতে হবে। এবং এই ছকটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, এখান থেকে অবজেক্টিভ টাইপ কোশ্চেন তোমাদের প্রশ্নে থাকতে পারে। শুনতে পাওয়া শব্দের তীব্রতা কত দেখো, 0 ডেসিবেল। কানে কানে কথা 20 ডেসিবেল। বাড়ির ভিতরে শব্দ 40 ডেসিবেল। সাধারণ কথাবার্তার শব্দের তীব্রতা কত? 65 ডেসিবেল। ব্যস্ত রাস্তার যানবাহনের শব্দের তীব্রতা কত? 70 ডেসিবেল। লাউডস্পিকার, মোটর হর্ন, জেনারেটর, মোটরসাইকেলের শব্দের তীব্রতা 80 ডেসিবেল। উচ্চস্বরে গান বাজনার তীব্রতা কত রয়েছে? 90 ডেসিবেল। 300 মিটার দূরের জেট প্লেন, 300 মিটার দূর থেকে যে জেট প্লেন যাচ্ছে সেই জেট প্লেনের শব্দের তীব্রতা 100 ডেসিবেল। বজ্রের শব্দ, কলকারখানা, কংক্রিট ভাঙার শব্দের তীব্রতা রয়েছে 110 ডেসিবেল। সাইরেন, কলকারখানায় যে সাইরেন বাজে সেই সাইরেনের শব্দের তীব্রতা রয়েছে 130 ডেসিবেল। ওকে, এবার আমরা চলে আসবো শব্দ দূষণের ফলাফল। শব্দ দূষণের ফলে শোনার ক্ষমতা ধীরে ধীরে কমে যেতে পারে। চ্যাপ্টারের শুরুতেই আমরা কি দেখেছিলাম? রিতার মা, যিনি বিমানবন্দরে কাজ করেন এবং বিমানবন্দরে কাজ করার কারণে তাকে দিনরাত বিমান ওঠানামার আওয়াজ সহ্য করতে হয়, আর সেই কারণে তিনি ইদানিং লক্ষ্য করছেন যে তার শোনার ক্ষমতা ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে, অর্থাৎ কিন্তু তিনি কানে কম শুনতে পারছেন। এরকম শব্দবহুল পরিবেশের মধ্যে যাদেরকে দিনরাত কাজ করতে হয়, যেমন ধরো যারা কলকারখানায় কাজ করছেন, তাদের কি হয়? কলকারখানায় কি হয়? বড় বড় মেশিন দিনরাত চলছে, আর তার কারণে দিনরাত শব্দবহুল পরিবেশের মধ্যে তাদেরকে কাজ করতে হচ্ছে। এই ধরনের শব্দবহুল পরিবেশের মধ্যে যারা দিনরাত কাজ করছে তাদের মধ্যে কিন্তু এই ধরনের শোনার ক্ষমতা ধীরে ধীরে কমে যাওয়ার প্রবণতা দেখা যায়। আবার যারা ধরো খুব জোরে মিউজিক শোনে, যেমন আজকালকার একটা তো ট্রেন্ডই রয়েছে ইয়ারফোন লাগিয়ে লাউডলি মিউজিক শোনা, তাতেও কিন্তু শোনার ক্ষমতা ধীরে ধীরে কমে যেতে পারে। অনেকক্ষণ ধরে একঘেয়ে শব্দ বিরক্তি, যন্ত্রণা, ক্লান্তি নিয়ে আসে। দেখবে অনেকক্ষণ ধরে যদি আমরা টিভি দেখি খুব লাউড সাউন্ডে, আর যদি গান শুনি, তাহলে তা কিন্তু আমাদের মধ্যে একটা ক্লান্তি এনে দেয় এবং কিছুক্ষণ পর আমাদের মধ্যে বিরক্তির সৃষ্টি করে, তাতে আমাদের কোনো কাজ করতে ভালো লাগে না, কাজে ভুলও হয়। শব্দ দূষণ বিভিন্ন প্রকার রোগের কারণ হতে পারে। শব্দ দূষণের ফলে কী কী রোগ হতে পারে দেখো: উচ্চ রক্তচাপ, অনিদ্রা, হৃৎপিণ্ডের রোগ, চোখের রোগ, পেশির উত্তেজনা, স্নায়ুর দুর্বলতা, হজমের সমস্যা, পাকস্থলীর রোগ, এত ধরনের রোগ কিন্তু শব্দ দূষণের কারণে হতে পারে। ওকে, এবার চলে আসবে শব্দ দূষণের নিয়ন্ত্রণ। শব্দের উৎস এবং শ্রোতার মধ্যে দূরত্ব বাড়াতে হবে। যেমন ধরো আমরা যখন টিভি দেখছি বা লাউডস্পিকারে গান শুনছি, তখন টিভি থেকে বা লাউডস্পিকার থেকে আমাদেরকে একটা মিনিমাম দূরত্ব থেকে সে গান শুনতে হবে বা টিভি দেখতে হবে। অকারণে হর্ন বাজানো, উচ্চস্বরে রেডিও, লাউডস্পিকার বাজানো, টিভি চালানো, শব্দবাজি ফাটানো উচিত নয়। অকারণে যানবাহনের হর্ন দেওয়া বা খুব লাউড সাউন্ডে টিভি চালানো বা রেডিও চালানো, এগুলো কন্ট্রোল করতে হবে আমাদেরকে। এগুলো একটা মিনিমাম একটা সাউন্ডে আমাদেরকে শুনতে হবে। শব্দের তীব্রতা কমানোর যন্ত্র ব্যবহার করা উচিত। টিভি বা লাউডস্পিকারে যখন আমরা গান শুনছি, তখন শব্দের তীব্রতা কমানোর যন্ত্র, অর্থাৎ কিনা রিমোটের সাহায্যে যেটা আমরা করে থাকি, শব্দটাকে একটা মিনিমাম সাউন্ডে রেখে আমাদেরকে শুনতে হবে। যেহেতু শব্দ দূষণ ব্যক্তি, সমাজ এবং দেশের ক্ষতি করে, তাই সরকারি স্তরে কঠোর আইন হওয়া উচিত। যেহেতু শব্দ দূষণ কী করছে? ব্যক্তি, সমাজ এবং দেশের ক্ষতি করে। কিভাবে দেখো, মানুষের মধ্যে নানা রকম রোগ দেখা দিচ্ছে শব্দ দূষণের কারণে। তাছাড়া সামাজিকভাবে কীভাবে ক্ষতি করছে? কারুর বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, তারা খুব লাউড সাউন্ড দিয়ে লাউডস্পিকার গান বাজনা চালিয়ে রেখেছে এবং পাশে কারুর পরীক্ষা চলছে, ধরো সে কি পড়াশোনা করতে পারবে? তাহলে এই সামাজিক সমস্যা তৈরি হয় তখন। যাতে এই ধরনের সামাজিক সমস্যার সৃষ্টিও না হতে পারে এবং যদি সৃষ্টিও হয় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে, তার জন্য কিন্তু সরকারি স্তরে কঠোর আইন হওয়া উচিত। রাইট? এই চ্যাপ্টারটা খুবই ছোট ছিল, তাই একটা ভিডিওতেই আমাদের এই চ্যাপ্টারের আলোচনা কমপ্লিট হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের কোশ্চেন আনসার করে নেব। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে নিচে কমেন্ট সেকশনে আমাকে জানিও, আর এও জানিও আমার সাথে পড়তে তোমাদের কেমন লাগছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো।